আজকে আরও একটা নতুন দিনের শুরু। আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করব বলে। তো আমি মোটামুটি যাই কিনি না কেন, ছোট বড় জিনিস তোমাদের সাথে সব কিছু শেয়ার করি। তো ভাবলাম এত বড় একটা নতুন জিনিস কিনছি, তোমাদের সাথে শেয়ার না করে কী করে থাকি বলো। তো তাই জন্য আজকে শেয়ার করতে চলে এসেছি, তোমাদেরকে সেই জিনিসটা আনবক্সিংটা দেখাবো। তোমরা অবশ্যই থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আজকে আমি কিসের আনবক্সিং দেখাবো। তো নতুন মাইক্রোওভেন কিনেছি, ভাবলাম তোমাদের সাথে সেটা শেয়ার করি, কারণ অনেক দিন ধরেই ইচ্ছা ছিল মাইক্রোওভেন কেনার, কারণ আমার কেক বানাতে খুব ভালো লাগে। তো এর আগে যতবারই আমি বানিয়েছি প্রেশার কুকারে, বা আমি এমনি কোনো ডেচকিতে করে বা কোনো গামলাতে করে কেক বানিয়েছি বা কড়াই বানিয়েছি, যাই হোক। তো সেই মেনলি আমি কেক বানানোর জন্য কিনেছি মাইক্রোওভেনটা। তো কেক বানাবো, অবশ্যই তোমাদেরকে দেখাবো যেদিন বানাবো। আজকে বানাবো না যদিও, আজকে শুধু তোমাদেরকে আনবক্সিংটা দেখাবো আমি মাইক্রোওভেনটা। তো আরও অনেক কিছুই হবে আজকে, কারণ আজকের দিনটা হয়তো একটু স্পেশাল, কারণ মা খুব খুশি মাইক্রোওভেনটা চলে এসেছে। মায়েরও অনেক কাজটা কমে গেছে, কারণ খাবার টাবার গরম করতেও খুব অসুবিধা হতো, মাকে পায়ে ব্যথা নিয়ে রাত দুপুরে খাবার গরম করতে হতো। তো মাইক্রোওভেনটা চলে এসে এখন ঢোকাবো আর খাবার গরম হয়ে বেরিয়ে আসবে। তো যাই হোক, তোমাদেরকে দেখাবো মাইক্রোওভেনের আনবক্সিংটা, তো দেখতে থাকো। তো মাইক্রোওভেনের আনবক্সিংটা দেখে নাও চট করে। তো এই হচ্ছে প্যানাসনিকের মাইক্রোওভেনটা, যেটা আমার মনে হলো খুব একটা জেনুইন কোম্পানি আর জাপানের নাম্বার 1 ব্র্যান্ড এটা। তো মাইক্রোওভেনটা বাইরে থেকে দেখতে এরকম কিছুটা। এবার তোমাদেরকে সব ফাংশনসগুলো দেখাচ্ছি। এখানে স্টপ, রিস্টার্ট, স্টার্ট বাটন আছে। দেন উপরে কিছু মেনুজ আছে, যেগুলো একদম রেডিমেড, মানে রেডি টু কুক মেনু আছে পুরো, সেগুলো একটা বুক দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে করতে পারো। দেন তার উপরে দেখো আরও কিছু মেনুজ আছে, যেগুলো মাইক্রোওভেন, গ্রিল, আর কিছু মিনিটস দেওয়া আছে, কিছু পাওয়ার্স দেওয়া আছে, এগুলো সব। আর উপরে একটা ডিসপ্লে আছে, যেখানে তোমরা দেখতে পারবে কি টাইম দিলে বা কি পাওয়ার দিলে সেগুলো এখানে। আর এখানে কনভেকশন লেখা আছে, উপরে প্যানাসনিকের লোগো আছে। এই হচ্ছে বাইরের সব ফিচার্সগুলো। এবার ভিতরটা খুলে দেখি চলো। এই হচ্ছে ভিতরের ইন্টারফেসটা, যেটা তোমরা বাইরে থেকেও দেখতে পাবে। আর ভিতরে এরকম একটা টার্ন টেবিল টাইপের দেওয়া আছে, যেটা পুরো কাঁচের আছে। আর তার সাথে কিছু গ্রিল দিয়েছিল। এই হচ্ছে গ্রিলটা, দুটো গ্রিল, একটা ছোট গ্রিল র্যাক, একটা বড় গ্রিল র্যাক দিয়েছিল। সেটা জিনিস অনুযায়ী ছোট বড় তোমরা করে নিতে পারবে, সেরকম জিনিস দিয়েছে ওরা ইউজেবল, যেগুলো খুব ইউজফুল গ্রিল করার জন্য, বিশেষ করে বা বেক করার জন্য। এই হচ্ছে বাইরে থেকে পুরো জিনিসটা দেখতে এরকম টাইপের। তো ওভারঅল তোমাদেরকে পুরো সব কিছু দেখিয়ে দিলাম। এই ছিল বক্সের মধ্যে। এই হচ্ছে এখানে লেখা আছে যে জাপানের নাম্বার 1 ব্র্যান্ড এটা।
আর সুন্দর করে বাইরে কিছু লোগো দেওয়া আছে। মাইক্রোওভেনটা আনবক্সিংটা দেখলে তোমাদের কেমন লাগলো, মাইক্রোওভেনটা দেখে আমাকে কমেন্টে জানাও যে তোমাদের কেমন লাগলো। প্যানাসনিকের মাইক্রোওভেন নিয়েছি অবভিয়াসলি, কারণ ওটাই আমার সবথেকে বেশি ভালো কোম্পানি বলে মনে হলো, ট্রাস্টেড একটা কোম্পানি। যাই হোক, অন্যান্য অনেক কোম্পানিই ভালো, সেটা সবার ডিসিশন, সবার মতামতের উপর ডিপেন্ড করে যে কার কোনটা, কে কোনটা প্রেফার করে। যাই হোক, তো তোমাদেরকে পুরো আনবক্সিংটা দেখালাম। মাইক্রোওভেনটা নতুন নতুন খুব মানে অনেক কিছু শেখার বাকি আছে, যেগুলো আস্তে আস্তে আমি ডেভেলপ করব। তো যাই হোক না কেন, আজকে মায়ের স্পেশাল একটা ফেভারিট ডিশ রান্না করা হবে, ডিশই বলা চলে, বা যাই হোক না কেন তোমরা যাই বলো। তো মা খুব এগরোল খেতে পছন্দ করে, তো আজকে ভাবলাম যে মায়ের জন্য এগরোল বানানো যাক। আমি যদিও বানাবো না, মা আমি দুজনে মিলেই বানাবো, আমি কিছুটা বানাবো, মা কিছুটা বানাবে। তো তোমাদেরকে দেখাবো এগরোল বানানোটা। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এখন মোটামুটি আমি রেডি হয়ে গেছি, তোমাদেরকে দেখাবো আজকে এগরোল বানানোটা। তারপরে আমি খাবো, টেস্ট করে তোমাদেরকে বলবো যে কেমন হয়েছে। অবভিয়াসলি ভালোই হবে হোপফুলি, কারণ এর আগেও আমি 2-3বার বাড়িতে এগরোল বানিয়েছি, দারুণ হয়েছে, দারুণ হয়েছে। মায়ের দোকানের থেকে এখন বাড়িরটা খেতে বেশি ভালো লাগে, ওই জন্য মাও বললো যে এগরোল বানাই আজকে চল। তো আমিও বললাম হ্যাঁ বানাও, অনেকদিনও খাইনি। তো সেই জন্য আজকে এগরোল বানাবো বাড়িতে, তোমাদেরকে দেখাবো পুরো রেসিপিটা। তো চলো এখন যাওয়া যাক এগরোল বানাতে। তো এখন এগরোলটা বানানো স্টার্ট করা যাক। চলো, এগরোল বানানোর জন্য আমি ফার্স্টে থালাতে নুন, একটু চিনি আর কিছু বেকিং সোডা নিয়ে নিয়েছি। তো এরপর ময়দা নিয়ে নিচ্ছি। তো যতটা পরিমাণ তোমরা খাও বা যতটা পরিমাণ বানাবে ততটা পরিমাণ ময়দা নিয়ে নেবে। এরপর আমি তেল অ্যাড করছি, সাদা তেল অ্যাড করছি, তাতে বেশি ক্রাঞ্চি আর ক্রিস্পি হয়। এবার ভালো করে এটা মিক্স করে নিতে হবে। দেন এটাকে গরম জল দিয়ে ভালো করে সফট একটা ডো বানিয়ে নিতে হবে। গরম জল দিয়ে সাবধানে মাখবে, কারণ জলটা একটু ভালোই মোটামুটি গরম থাকে। তো গরম জল দিয়ে মাখলে খুব সফট হয় ডোটা। তো এরকমভাবে ডোটা বানিয়ে নিয়ে একদম নরম একটা ডো বানিয়ে নিতে হবে, নিয়ে রেখে দিতে হবে 30 মিনিট মতো। রেখে দেওয়ার পর এরকমভাবে আমি লেচি করে নিয়েছি। বেশ যতটা বড় তোমরা সাইজ অনুযায়ী তোমরা লেচিটা করে নিও। আমি একটু বড় বড় পছন্দ করি, মোটা মোটা হয় যেহেতু, সেজন্য একটু বড় আমি লেচি করে নিয়েছি। এবার ভালো করে এটাকে বেলে নিতে হবে একদম রাউন্ড শেপে। তো আমি একটু অন্যরকমভাবে বেলি, ফার্স্টে এরকমভাবে নর্মালভাবে বেলে নিয়ে জিনিসটাকে আমি অন্যরকমভাবে একটু করি, তোমাদেরকে দেখাবো। এরকমভাবে উপরে তেল লাগিয়ে নিতে হবে বেলে নেওয়ার পর। দেন আমি মাঝখান দিয়ে ছুরি দিয়ে কাট করব, এরকমভাবে কাট করে নিতে হবে ছুরি দিয়ে, হাফ কাট করবে। তারপর এটাকে এরকমভাবে হাত দিয়ে ভালো করে মুড়ে নিতে হবে, ফোল্ড করে করে এরকমভাবে মুড়ে নিয়ে দেন এটাকে ভালো করে প্রেস করে বসিয়ে দিতে হবে একটা ডোয়ের মতো, যেরকম লেচি হয় আর কি, সেরকমভাবে হাত দিয়ে বসিয়ে নিতে হবে। বসিয়ে নিয়ে দেন এটাকে আবার বেলতে হবে। তো আমি এখানে সব কটা ডো এরকম করে নিয়েছি, লেচিগুলো এরকম করে নিয়েছি কেটে কেটে। দেন এবার ভালো করে তেল দিয়ে, বেশি করে তেল দেবে যাতে এই লেয়ার্সগুলো পুরো দেখা যায়, আর হালকা হাতে বেলতে হবে এটাকে। বেশি ফোর্সফুলি বেললে কিন্তু লেয়ার্সগুলো সব আবার মিশে যাবে একসাথে। তো দেখতে পাচ্ছ এখানে পুরো লেয়ার্সগুলো বোঝা যাচ্ছে। এটা কিন্তু ভাজার সময় বেশ একটু ক্রাঞ্চি আর ক্রিস্পি লাগে খেতে, তাই জন্য আমি এরকমভাবেই করি। তো দেখো এখানে পরোটাগুলো সব বেলে নেওয়া হয়েছে, আর এখানে এবার পরোটাগুলো এক এক করে ভেজে নেওয়া হবে ডিমের সাথে। তারপরে আমি আস্তে আস্তে এটার মানে যেটা রোলটা করে ওই রোলটা করবো সব জিনিসপত্র দিয়ে। পরোটাগুলো মা এক এক করে ভেজে নিচ্ছে এখন, কারণ পরোটা দিয়ে দেওয়া হয়েছে। পরোটা ভালো করে 2 পিঠ ভেজে নিয়ে তারপরে ডিমটা দিয়ে ভাজা হবে। এটা 2 পিঠ ভেজে নিয়ে তুলে দেওয়া হলো। এইবারে একটু অন্যরকম স্টাইলে ডিমটা দেওয়া হবে, কারণ দোকানে একটু অন্যরকমভাবে দেয়, কিন্তু বাড়িতে আমি মনে করি যে এরকমভাবে ডিমটা দিলে ভালো শেপটা হয়, কারণ দোকানে ওরা অনেক বড় চাটুতে করে, তো সেই জন্য অতটা অসুবিধা হয় না। এখন ডিমটা দিয়ে দেওয়া হয়েছে, আমি একটুখানি অল্প করে নুন দিয়ে দিলাম। এইবারে এর ওপর ইয়েটা দিয়ে দেওয়া হবে, পরোটাটা। তো দেখো এখন নেমে গেছে এটা। এবার আমি এটাকে আস্তে আস্তে রোল করবো সব জিনিসপত্র দিয়ে। তো দেখো ওদিকে দেখো সব কটা ভাজা হয়ে গেছে মোটামুটি, এই যে সব কটা ভাজা হয়ে গেছে। এবার তোমাদেরকে একটা আমি ফোল্ড করে মানে মুড়ে দেখাচ্ছি র্যাপ করে। তো এই হচ্ছে পেঁয়াজ আর ইয়েটা শসাটা, এর মধ্যে লেবু কাঁচা লঙ্কা সব দেওয়া আছে। তো দেখো, তো আমি এরমভাবে দিয়ে নিচ্ছি। সবাই জানে মোটামুটি কীভাবে ফোল্ড করতে হয়, তাও আমি একটুখানি দেখাচ্ছি। একটু নুন দিয়ে নিই কারণ লেবুটা দেবো। এই হচ্ছে লেবু, লেবু দিয়ে নিলাম। এবার একটু গোলমরিচ দেবো, এই হচ্ছে গোলমরিচ। আমার গোলমরিচটা অনেকে দেয় না, বাট আমার ভালো লাগে খেতে গোলমরিচ। এই হচ্ছে চিলি সস, দেন এই হচ্ছে টমেটো সস,
যারা সস খায় না তারা অবভিয়াসলি সসটা অ্যাভয়েড করবে, কারণ অনেকে সস দিয়ে খেতে পছন্দ করে না, নর্মালি খেতে পছন্দ করে, বাট আমি সস দিয়ে খেতে বেশি পছন্দ করি। তো এবার এটাকে ফোল্ড করব। তো আমার বাড়িতে এরকম বাটার পেপার বা কিছু পেপার নেই যেগুলো দিয়ে ফোল্ড করে, তো আমি নর্মাল খাতার পেজ ছিঁড়ে নিয়ে চলে এসেছি, এটা দিয়ে ফোল্ড করব। এটা আগে তুলে নিচ্ছি, দেন আস্তে করে ফোল্ড করবো এটা। আগে এটাকে মুড়ে নিই ভালো করে, দেন এবার এরমভাবে ফোল্ড করে দেবো। দ্যাটস ইট। এবার নিচ থেকে এটাকে ভালো করে মুড়ে দেবো যাতে বেরিয়ে না যায় কিছু। তো দেখো রেডি, র্যাপ করে ফেলেছি আমি। তো এবার এটাকে খাওয়া যাক। তো সব কটা এরমভাবে মুড়ে নেবো, দেন আমি টেস্ট করে তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো ভিডিওটা। তো দেখো এখন আমি প্লেটে সাজিয়ে নিয়েছি সুন্দর করে, বেশ 3টেই রেখেছি কারণ প্লেটে আর রাখার জায়গা নেই। তো সুন্দর করে র্যাপ আপ করে নিয়েছি আমি। তো এবার খাবো, চলো। রোল নিয়ে আমি হাজির, একটাই নিয়েছি আপাতত, যদি খেতে পারি তাহলে 2টো নেবো, কারণ বাড়ির রোল বুঝতেই পারছো বেশ ভালো মোটা। তো একটাই আমি নিয়েছি। এবার ফার্স্ট বাইটটা দিই, দেখি কেমন হয়েছে। অবভিয়াসলি ভালোই হবে। দারুণ দারুণ হয়েছে, বেশ ঝাল ঝাল। যদি আমি খুব বেশি ঝাল টলারেট করতে পারি না, ঠিকঠাক আমার জন্য ঝালটা। তো রোলের রিভিউ করে দিলাম, বেশ ভালো হয়েছে, বেশ ঝাল ঝাল। তো আমি এটা ফিনিশ করব, তার আগে ভিডিওটা এন্ড করে দিই। তো তোমরা বলো তোমাদের কার কার রোল ফেভারিট। আমার তো খুব পার্সোনালি ফেভারিট, আর আমার মায়েরও খুব, আমার থেকেও খুব বেশি ফেভারিট। তাই জন্যই আজকে মায়ের ফেভারিট জিনিসটা করা হয়েছে, কারণ মা আজকে খুব খুশি, মায়ের প্রিয় মাইক্রোওভেন চলে এসেছে, মায়ের খাটনি কমে গেছে, তার জন্য আজকে রোল বানানো হয়েছে বাড়িতে। এমনিও মা অনেকদিন ধরে খাবে করছিল, বাট বাড়িতে বানিয়ে খাবে করছিল। মায়ের অনেক জায়গার রোল খুব পছন্দ, আমরা গড়িয়াহাট যাই, ওখানে একটা রোলের দোকান আছে, ওখান থেকে খাই। রাসবেরিতে একটা রোলের দোকান আছে, ওখান থেকে খাই, খুব পছন্দ করে মা ওই দোকানটার রোল পার্সোনালি। তো রোল জিনিসটাই মায়ের খুব ফেভারিট। তো আজকে মায়ের ফেভারিট খাবার খাচ্ছি, অ্যাজ ওয়েল অ্যাজ আমারও ফেভারিট রোল, কারণ ডিমের, তোমাদেরকে বলেছি ডিমের যে কোনো রেসিপি, যে কোনো আইটেম আমার খুব ফেভারিট। ডিম আইটেমটাই আমার খুব পছন্দের। তো এটা পুরোটা আমি ফিনিশ করব। তার আগে তোমাদেরকে বলে দিই যে আজকে তোমাদেরকে অনেক কিছু দেখালাম, মাইক্রোওভেনের আনবক্সিংটা দেখালাম। মাইক্রোওভেন এসছে নতুন ঘরের মধ্যে, তো মাইক্রোওভেনের রেসিপি করে নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব, তোমাদেরকে দেখাবো। আর আশা করি আজকে ভিডিওটা তোমাদের দেখতে ভালো লেগেছে। আর তোমরা কিন্তু চ্যানেলটাকে বেশি করে সাবস্ক্রাইব করছো না, ভিডিও দেখছো না, কিন্তু ভিউজ আসছে না। তোমাদেরকে আমি বারবার বলি, চ্যানেল যদি সাবস্ক্রাইব করো তাহলে পাশের নোটিফিকেশানের বেল আইকনটা অবশ্যই প্রেস করবে, কিন্তু তোমরা প্রেস করো না, তার জন্য তোমাদের কাছে নোটিফিকেশান যায় না, যার জন্য তোমরা ভিডিওটা দেখতে পারো না। তো তোমাদেরকে আমি আবারও বলছি, যারা নতুন সাবস্ক্রাইব করছো, যারা পুরনো সাবস্ক্রাইবার আছো, প্লিজ তোমরা দয়া করে নোটিফিকেশান বেলটা অন করো, পাশের বেল আইকনটা হিট করে দাও, নাহলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছাবে না, তোমরা আমার ভিডিওটা মিস করে ফেলবে, দেখতে পাবে না। তার জন্য তোমাদেরকে বলছি, সবাই যারা সাবস্ক্রাইবার আছো সবাই একবার করে চেক করে নাও যে পাশের বেল আইকনটা প্রেস করা আছে কিনা। যদি না থাকে অবভিয়াসলি বেল আইকনটা প্রেস করে দাও, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমরা আমার ভিডিওটা এনজয় করতে পারো। আর যারা নতুন সাবস্ক্রাইবার, যারা নতুন আমার চ্যানেল দেখছো, তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করবে, প্রেস করতে কিন্তু ভুলো না। আর এরকমভাবে আমাকে সাপোর্ট করে যাও। আশা করি আজকে ভিডিওটা দেখতে মধ্যে ভালো লাগবে, আর এরকমই ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে ফলো করতে থাকো। আর আজকে ভিডিওটা এতটাই, দেখাবে নেক্সট ভিডিওতে। ততদিনের জন্য তোমরা সবাই ভালো থেকো, সেফ থেকো, বাই, টেক কেয়ার।